আসসালামু আলাইকুম সবাইকে। নতুন আরও একটি ইফতার আইটেম নিয়ে আসলাম। তা হচ্ছে চিকেন স্প্রিং রোল। খুবই ঘরোয়া কিছু উপকরণে বানিয়েছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর পাশে থাকার বেল আইকনটিতেও কিন্তু ক্লিক করতে ভুলবেন না। এতে করে আপনি আমার নতুন নতুন সব রেসিপির নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। এখানে আমি তেল গরম করে নিয়েছি, তারপর আমি পেঁয়াজ কুচি দিয়েছি বেশ কিছু, প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি আছে এখানে। পেঁয়াজ কুচিটাকে দিয়ে হালকা একটু নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজ কুচিটা যখন নরম হয়ে আসছে তারপর আমি এতে লবণ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিন্তু একদম যে ভাজা ভাজা হতে হবে তা না, একটু নরম হয়ে আসলেই হবে। এরপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এখানে কম বা বেশি ঝালের পরিমাণটা দিতে পারেন বা কাঁচামরিচ কুচিও দিতে পারবেন। তারপর দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়া। ঝালটা যে যার পছন্দ আসলে বাড়িয়ে কমিয়ে দেবেন। তারপর আমি এখানে দিয়েছি টেস্টিং সল্ট হাফ টি স্পুনের মতো। এই সব কিছু একসাথে আগে আমি একটু ভেজে নিচ্ছি। ভালো মতো যখন এটা ভাজা হয়ে যাবে তারপর আমি এতে দিয়ে দিচ্ছি চিকেনটা আমি আগে থেকেই, অর্থাৎ চিকেনের যে ব্রেস্ট পিস বুকের মাংস, সেটাকে আমি আগে থেকেই হালকা একটু আদা রসুন বাটা লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর যে এরকম করে ছাড়িয়ে নিয়েছি, মানে কুচি কুচি করে নিয়েছি আমি ছুরির সাহায্যে। আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্যেও করে নিতে পারবেন। তারপর সব কিছু আমি এই পেঁয়াজের সাথে আবারও চিকেনটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখানে আর কোনো মশলাই যাবে না, কোনো ধনিয়া জিরা কিছুই যাবে না। তারপর এখানে একটু আমি সয়া সস দিয়ে দিলাম, আর দিচ্ছি একটু চিলি সস। আপনারা চাইলে এখানে টমেটো সসও দিতে পারেন। আমি এটা হট চিলি সস দিয়েছি। তারপর ভালো মতো আবারও সব কিছু মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা হাই হিটে থাকতে হবে। লো হিটে থাকলে কিন্তু এটার পানি ছেড়ে দেবে, তখন এটা খেতে ভালো লাগবে না। সেজন্য আমি হাই হিটে এটাকে ভালো মতো মিক্স করে নেব। খুব দ্রুত কিন্তু এই ফিলিংটা হয়ে যায়। আর এটা হচ্ছে অল ইন ওয়ান এক ধরনের ফিলিং। এটা দিয়ে আপনারা সব কিছু কিন্তু করতে পারবেন। এখানে আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ারকে পানি দিয়ে গুলে রেখেছিলাম। এখন এটার মধ্যে দিয়ে দিয়েছি। এতে করে যদি চিকেনের থেকে এক্সট্রা পানি বেরও হয়ে থাকে সেটাও কিন্তু শুকিয়ে যাবে। একটা আঠালো একটা টেক্সচার আসবে। সেজন্যই কর্নফ্লাওয়ারটা শেষের দিকে দেওয়া। কর্নফ্লাওয়ার দেওয়ার পর খুব দ্রুত এটাকে নাড়িয়ে মিক্স করে নিতে হবে। একটু ভাজা ভাজা করে তারপর আমি এটাকে কিন্তু নামিয়ে ফেলবো। যেটা বলছিলাম যে এটা অল ইন ওয়ান ফিলিং, অর্থাৎ এটা দিয়ে আপনারা স্যান্ডউইচ খেতে পারবেন অথবা যে কোনো পরোটার সাথেও রোল করে খেতে পারবেন। এটা দিয়ে সিঙ্গারাও বানানো যাবে, সমুচা করতে পারবেন, অনেক কিছু করা যাবে এই ফিলিংটা দিয়ে। এখানে আমি স্প্রিং রোল শিট নিয়েছি, যেটা রেডিমেড সুপার শপেই কিনতে পাওয়া যায়। আর এই যে আমার চিকেনের ফিলিংটা, আমি একটা ডিম ফেটে রেখেছিলাম এখানে, যেন আমি এটাকে সিল করতে সুবিধা হয়। এবার একটা করে আমি শিট নিয়ে নিলাম, আর এভাবে 3 কোণা যে সাইডটা সেখানে আমি অল্প একটু শিট ফিলিং দিয়ে দিয়েছি শিটে। ফিলিংটা যে যার পছন্দ কম বেশি করে নিতে পারেন। তারপর এভাবে করে সাইডগুলোতে আমি ডিম ব্রাশ করে নিচ্ছি। এভাবে করে ডিম ব্রাশ করে দিলে কি হয়, যখন আপনি রোল করবেন তখন এটা একবারেই সিল হয়ে যায়, বারবার করে আর ডিমটা ব্রাশ করতে হয় না। নিচ থেকে এভাবে চেপে নিয়ে তারপর দুপাশ থেকে ধরে ফোল্ড করে নিতে হবে। এরপরে রোল করে নিতে হবে। আসলে এটা দেখে বুঝে নিতে হবে, বলার তো কিছু নেই। যে এরকম রোল করে নিলে দেখুন খুব সহজে কিন্তু এটা একদম সিল হয়ে গেছে, আর আলাদা করে কিছুই দিতে হলো না। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আরও একটা আমি বানিয়ে দেখাচ্ছি। আপনাদের যদি সমুচা বা স্প্রিং রোল শিটগুলো যদি আরেকটু বড় হয় তাহলে রোলগুলো কিন্তু আরেকটু বড় হবে। আমার শিটটা একটু ছোট সাইজের, সেজন্য রোলগুলো ছোট হয়েছে। আমি আবারও একই পদ্ধতিতে ডিম ব্রাশ করে নিচ্ছি।
তারপরে যে এভাবে ভালো মতো একটু ফোল্ড করে নেবেন যেন ফিলিংটা বের হয়ে না আসে। দেখুন কত সুন্দর করে এটা ফোল্ড হয়ে যাচ্ছে, কোনো খুলে যাওয়ার চান্সেসই আর নেই। এভাবে আমি সবগুলো বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এভাবে বানিয়ে আপনারা কিভাবে এটা ফ্রোজেন করতে পারবেন সেটাও আমি বলে দিচ্ছি। এরকম জিপলক ব্যাগ নিতে পারেন অথবা যে কোনো এয়ারটাইট কন্টেইনার নিতে পারেন। সেটার মধ্যে এভাবে করে জাস্ট রোলগুলোকে রেখে আপনারা ডিপ ফ্রিজে এগুলোকে 1 থেকে 2 মাস সংরক্ষণ করে খেতে পারবেন। আমি জিপলক ব্যাগে রাখছি কারণ এতে করে কি হয়, ডিপ ফ্রিজে জায়গাটা একটু কম লাগে, প্লাস অনেকগুলো শীট এই যে এরকম রোল বানিয়ে রাখা যায় একসাথে। কোনো ঝামেলা হয় না আর কি, একসাথে 2-3টা বক্স তাহলে আর লাগে না। এরকম জিপলক ব্যাগ কিন্তু আপনারা সুপার শপেই আসলে কিনতে পাবেন। আজকাল তো খুব সহজেই এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। এগুলো যদি একবার নিয়ে রাখেন তাহলে কিন্তু অনেক কাজে আসে। তারপরে যেভাবে বাতাসটা বের করে নিতে হবে অবশ্যই, তারপর এটা সিলটা বন্ধ করে দিতে হবে। এভাবে বানিয়ে যদি আপনারা রেখে দেন তাহলে যখন ইচ্ছা তখন আপনারা কোনো গেস্ট আসলে বা ইফতারের সময় 10-15 মিনিট আগে বের করে নিয়ে তারপর কিন্তু ডুবো তেলে এটাকে ভেজে নিতে পারবেন। আমি কয়েকটা ভেজে দেখাচ্ছি। এখানে হালকা একটু তেলটা গরম করে নিয়েছিলাম মিডিয়াম হিটেই, তারপর আমি রোলগুলো দিয়ে দিলাম। এগুলো হতে একদমই সময় লাগে না, তাই খুব সাবধানে এগুলো ভেজে নিতে হবে যেন পুড়ে না যায়। তেলটা যদি খুব বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু সাথে সাথেই শিটগুলো পুড়ে যাবে, তখন কালারটা নষ্ট হয়ে যাবে। সেজন্য তেলটা যখন হালকা একটু গরম হয়ে আসবে তখনই এগুলো দিয়ে দিতে হবে, আর দাঁড়িয়ে থেকে এগুলো মিডিয়াম টু লো হিটে রেখে এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা কিন্তু কালার চলে আসতেছে। এগুলো খেতে কিন্তু অনেক উপরটা ক্রিস্পি হয়, ভিতরে ফিলিংটা খুবই মজার হয়। ইফতারে যদি এরকম একটা আইটেম থাকে আসলে খেতে খুব ভালো লাগে। একটু চাইনিজ আইটেমের মতো একটা টেস্ট আসে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। বাচ্চারাও এটা খুব পছন্দ করে খাবে। দেখুন আমার এটা কালার কিন্তু চলে আসছে। অনেক মজা হয় এটা খেতে। আপনারা যে চিকেনের ফিলিংটা সেটা আপনারা চাইলে এভাবে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। মানে ফিলিংটাকেও কিন্তু আপনারা স্টোর করে রাখতে পারবেন প্রায় 1 সপ্তাহের মতো, কিছুই হবে না। আপনারা সেই ফিলিং দিয়ে আপনারা অনেক কিছু বানিয়ে খেতে পারবেন। এই তো আমি বানানো হয়ে গেল। আমি একটু সস দিয়ে পরিবেশন করে দেখালাম। আর ভিতরটাও আমি দেখাচ্ছি। তখনও একটু গরম ছিল, তাই আমার ভাঙতে একটু সমস্যা হচ্ছিল। কিন্তু দেখুন উপরটা কিন্তু একদম ক্রিসপি। আর ভিতরে এই যে ফিলিংটা কত সুন্দর দেখাচ্ছে, অনেক মজার এটা। অনেক লোভনীয় একটা স্ন্যাক্স। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তাই আজকের মতো এখন বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।